इंग्लिश ट्यूटोरियल चैनले तुम्हारे सबाई के स्वागत जानाई। आज हमें जो विषय तुम्हारे सामने शेयर करब से हलो इंटरोगेटिव सेंटेंस दिए क्यों वॉइस चेंज करते हैं। विषय तुम्हारे का एक कठिन मन है किंतु हमें जो सहज पद्धति देखो ताते तुम्हारा अति सहजे इंटरोगेटिव सेंटेंसर वॉइस चेंज करते पर क्लासटी अवश्य तुम्हारे मनोयोग दिए देखते। नम्बर वन is, am, are, was, were, has, have, had एगुलो के primary auxiliary बोले। shall, will, can, could, may, might, would, should एगुलो के modal auxiliary बोले। जदि वाक्य शुरूते एगुलो थाके ताले कोनो परिवर्तन होए ना, अर्थात सेंटेंसटा जदि is दिए शुरू होए ताहले किन्तु is दिए सेंटेंसटा active थेके passive करते होबे। किन्तु मने रखते होबे ये जो bracket करा आछे जदि सबजेक्ट सिंगुलर है ताहले इज बसबे, जदि सबजेक्ट प्लुरल है तबे इसेर जगह किन्तु आर बसबे, किंबा सबजेक्ट जदि सिंगुलर है ताहले वाज बसबे किन्तु प्लुरल होले वाजेर जगह वायर आसबे। एइभावे चेंज होते पारे किन्तु मोडाल अक्सिलारिगुलो कोनो चेंज है ना, वाक्य शुरूते एगुलो थाकले एटाई बसे जाबे। दु नम्बर डु डाज दिए वाक्य शुरू होले तार जगह इज एम आर बसबे। ये इज अमारे मध्य कोनटा बसबे सेटा निर्भर करछे सबजेक्टर ओपर, सिंगुलर सबजेक्ट होले इज, प्लुरल सबजेक्ट होले आर। डिड दिए वाक्य शुरू होले तार जगह वाज वेयर बसबे, वाज बसबे सिंगुलारे, वेयर बसबे प्लुरले। हैज हैव हैड दिए वाक्य शुरू होले मेन भार्बेर पूर्वे बीन बसाते हबे। आबार बोलछि हैज हैव हैड जदि वाक्य शुरूते थाके ताहले मेन भार्बेर आगे एकटा बीन बसाते हबे। पाँच नम्बर होच्छे भार्बेर साथे जदि कखनो आईएनजी देखा जाए ताहले एर आगे एकटा बीइंग बसाते हबे। छ नम्बरटा तोमरा सबाई जानो वॉइस चेंज करार समय मेन भार्बेर पास्ट पार्टिसिपल फर्म सर्वदा यूज करा हय। सात नम्बरटा होच्छे शैल विल किंबा मोडाल भार्ब दिए जदि सेंटेंस शुरू हय ताहले मेन भार्बेर आगे बी बसे। ताहले एई रुल्सगुलो आमरा एबार सेंटेंसे देखब किभाबे हय। देखो रुल्सगुलो आमी ओपरे लिखे दिएछि एबं सेंटेंस तलाय दिएछि जाते तोमरा भालो बुझते पारो। से कि बोई पढ़छे, इज सी रिडिंग द बुक, एखाने इज होलो अक्सिलारी भार्ब, सी होलो सबजेक्ट, रिडिंग होलो मेन भार्ब आर द बुक होलो एखाने अबजेक्ट। मने राखो ए अक्सिलारी भार्ब इजटा ए सी एर ओपर डिपेंड करछे। सी जेहेतु एखाने सिंगुलार ताई एखाने इज बसलो, एखाने जदि कोनो प्लुरल सबजेक्ट थाकतो ताहले किन्तु एखाने आर बसतो, ताहले इसेर ओपर सी निर्भर करछे। एटा एकटा एक्टिव सेंटेंस, किन्तु जदि एक्टिव थेके पैसिव करा हय ताहले किन्तु ए अक्सिलारी भार्बटा ए सी एर ओपर डिपेंड करबे ना, तखन अक्सिलारी भार्बटा द बुकेर ओपर डिपेंड करबे। द कारण कि ए द बुक अबजेक्ट एक्टिव थेके पैसिव करते होले सबजेक्ट हो जाए। सुतरां एखाने द बुक सिंगुलार बोले इजटा इसि बसलो, तारपरे द बुक बसबे, तारपरे मेन भार्ब रिडिंग तार संगे आईएनजी जोग आछे। आमरा जानी पाँच नम्बर रुल्सटा भार्बेर साथे आईएनजी जोग थाकले भार्बेर आगे एकटा बीइं बसाते हय, ताई मेन भार्बेर आगे एकटा बीइं बसाते हबे। आर रिड, रिडेर पास्ट पार्टिसिपल फर्म रेड यूज करते हबे, तारपरे बाई दिए सीटा हये जाबे हार। तुमि कि पाखी देखो, डु यू सी द बार्ड, एखाने सेंटेंस डु दिए शुरू होयेछे। दु नम्बर रुल्सटा देखो, डु डाज दिए वाक्य शुरू होले तार जगह इज एम आर बसबे। एबारे द बार्ड जेहेतु एखाने सिंगुलार ताई आमादेर इज बसाते हबे, ताई डु एर जगह बसलो इज, तारपरे द बार्डटा बसे जाबे, तारपरे सी एर पास्ट पार्टिसिपल फर्म सीन, तारपरे बाई ई यूटा यू हये जाबे। तुमि कि लोकटाके देखेछिले, डिड यू सी द मैन, एखानेओ देखो डिड दिए शुरू होयेछे। रूल नम्बर थ्री ते देखो, डिड दिए वाक्य शुरू होले तार जगह वाज वेयर बसबे। एबार वाज ना वेयर बसबे सेटा डिपेंड करबे द मैनेर ओपर, द मैन जेहेतु एखाने सिंगुलार ताई डिडेर जगह किन्तु वाज बसलो, तारपरे द मैन बसबे एबं सी एर पास्ट पार्टिसिपल फर्म यूज होयेछे सीन, बाई यू। से कि एटा करेछे, हैज ही डान इट, ताहले एखाने हैज बसेछे, एखाने इट जेहेतु एखाने सिंगुलार তাই এখানে হ্যাজ হ্যাসি থাকবে, সুতরাং হ্যাজ বসে গেল, তারপরে ইট বসে গেল। তারপরে আমরা জানি হ্যাজ দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে চার নম্বর রুলস, তাহলে মেন ভার্বের পূর্বে বিন বসাতে হবে।
তাই জন্য মেন ভার্ব এখানে ডান, এই ডানের পূর্বে এখানে বিন বসানো হয়েছে, তারপরে ডানটা বসে গেল যেহেতু এটা পাস্ট পার্টিসিপল ফর্মই আছে, বাই হিটা হয়ে গেল হিম। সে কি একটা গান গাইছিল? ওয়াজ সি সিঙ্গিং এ সং? এখানে ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, সি সাবজেক্ট, সিঙ্গিং হলো মেন ভার্ব, এ সং হলো অবজেক্ট। এই ওয়াজটা সি এর উপর, এ সং এর উপর ডিপেন্ড করে, এ সং যেহেতু সিঙ্গুলার সুতরাং ওয়াজটা ওয়াসি থাকলো, এরপরে এ সং বসে গেল। তারপরে যেহেতু এটা ভার্বের সঙ্গে আইএনজি যোগ আছে, রুল নম্বর পাঁচ নম্বরে দেখো, ভার্বের সাথে আইএনজি থাকলে তার আগে বিং বসাতে হয়, সুতরাং মেন ভার্ব এখানে সিং, এই সিংয়ের আগে কিন্তু আমরা কি বসালাম, বিং, তারপরে এই সিং সিংয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম বসালাম সাং, বাই সিটা হয়ে গেল হার। তারা কি ফুল তুলছিল? ওয়ার দি প্লাকিং ফ্লাওয়ার? এখানে দেখতে হবে ফ্লাওয়ার্সটা সিঙ্গুলার না প্লুরেল, এখানে ফ্লাওয়ার্স যেহেতু প্লুরেল তাই জন্য ওয়ারটা কিন্তু ওয়ারই থাকলো, তারপরে ফ্লাওয়ার্সটা বসে গেল। তারপরে আমরা জানি যেহেতু প্লাকের সঙ্গে আইএনজি যোগ হয়েছে, সুতরাং আইএনজি যোগ থাকা মানে তার এই প্লাকের পূর্বে আমাদের বিং বসাতে হবে, বিং, আর এই প্লাকের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাকড হয়ে গেল, বাই এই দেটা দেম হয়ে গেল। তুমি কি একটা ডিকশনারি কিনবে? উইল ইউ বাই এ ডিকশনারি? আমরা দেখেছি শ্যাল উইল কিংবা মোডাল ভাব দিয়ে বাক্য শুরু হলে সবসময় সেইটাই বসে যায়, এই এই ডিকশনারির ওপর কোনো ডিপেন্ড করে না, তাই জন্য উইলটা উইলই বসে গেল, তারপর এ ডিকশনারি আসবে। তারপরে সাত নম্বর রুলে আমরা দেখেছি যে শ্যাল উইল কিংবা মোডাল ভাব দিয়ে সেন্টেন্স শুরু হলে মেন ভার্বের আগে একটা বি বসাতে হয়, সেই জন্য মেন ভার্ব আমাদের এখানে বাই, সেই জন্য বাইয়ের পূর্বে আমরা একটা বি বসাবো, তারপরে বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম বট, বাই ইউ। সে কি আম খায়? ডাজ হি ইট ম্যাঙ্গো? এখানে সেন্টেন্স শুরু হয়েছে ডাজ দিয়ে, দু নম্বর রুলসে দেখেছি ডু ডাজ দিয়ে বাক্য শুরু হলে তার জায়গায় ইজ অ্যাম আর বসবে, এবার ইজ অ্যাম আরের মধ্যে কোনটা বসবে সেটা ম্যাঙ্গো ডিপেন্ড করবে, ম্যাঙ্গো যেহেতু এখানে সিঙ্গুলার তাই ডাজের জায়গায় বসলো ইজ, তারপরে ম্যাঙ্গোটা বসে গেল, তারপরে ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম ইটেন, বাই হিটা হয়ে গেল হিম। সে কি এটা করতে পারে? ক্যান হি ডু ইট? এখানে আমরা দেখছি মোডাল ভাব দিয়ে শুরু হয়েছে, সুতরাং আমরা ডাইরেক্ট মোডাল ভাবটা বসিয়ে দেবো, ক্যান, তারপরে আসবে ইট, তারপরে আসবে, আমরা জানি যে কোনো মোডাল ভাব দিয়ে শুরু হলে মেন ভার্বের পূর্বে একটা বি বসে, তারপরে আসবে বি, তারপরে ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম ডান, বাই হিটা হয়ে গেল হিম। তুমি কি তোমার ডিনার শেষ করেছো? হ্যাভ ইউ ফিনিশড ইওর ডিনার? এখানে হ্যাভ দিয়ে শুরু হয়েছে, এবার আমাদের এই অবজেক্টটার দিকে তাকাতে হবে, ইওর ডিনার, ইওর ডিনার যেহেতু সিঙ্গুলার তাই হ্যাভটা হয়ে গেল হ্যাস, তারপরে আসবে ইওর ডিনার, তারপরে আমরা জানি যে হ্যাজ অ্যাপ দিয়ে শুরু হলে, আমরা দেখেছি চার নম্বর পয়েন্টে হ্যাজ অ্যাপ দিয়ে বাক্য শুরু হলে মেন ভার্বের পূর্বে বিন বসাতে হয়, তাই আমাদের মেন ভার্ব এখানে ফিনিশড, এই ফিনিশডের পূর্বে আমরা বিন বসালাম, আর পাস্ট পার্টিসিপল ফর্মই রয়েছে সেই জন্য পাস্ট পার্টিসিপল ফর্মই বসে গেল, বাই ইউ। সে কি তার মেয়ের জন্য কিছু ড্রেস কিনেছেন? হ্যাজ সি বট সাম ড্রেসেস ফর এ ডটার? এখানে হ্যাজ হলো অক্সিলারি ভার্ব, সি সাবজেক্ট, বট হলো মেন ভার্ব, আর সাম ড্রেসেস হলো অবজেক্ট, এখানে হ্যাজের ওপর ডিপেন্ড করছে সাম ড্রেস, যেহেতু সাম ড্রেসেস এখানে প্লুরাল নাউন সুতরাং আমাদের এই হ্যাজটা হ্যাভ হয়ে যাবে, তারপরে বসবে সাম ড্রেসেস, আমরা জানি হ্যাজ অ্যাপ দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে এখানে এই মেন ভার্বের পূর্বে একটা বিন বসাতে হয়, সেজন্য আমরা মেন ভার্ব এখানে বট, এই বটের পূর্বে আমরা বিন বসালাম, আর এখানে পাস্ট পার্টিসিপল ফর্মেই বটটা রয়েছে সেই জন্য বটটা বটই বসে গেল, তারপরে বাই সিটা হয়ে গেল হার। সে কি ইংলিশ পড়ায়? ডাজ সি টিচ ইংলিশ? সুতরাং আমরা জানি যে ডু ডাজ, দু নম্বর রুলে ডু ডাজ দিয়ে বাক্য শুরু হলে ইজ অ্যাম আর বসবে, এবার ইজ অ্যাম আরের মধ্যে কোনটা বসবে সেটা ইংলিশের উপর ডিপেন্ড করছে, ইংলিশ যেহেতু সিঙ্গুলার তাই ডাজের জায়গায় এখানে ইজ বসলো, তারপরে ইংলিশটা বসে গেল, তারপরে আমাদের ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে হয়েছে, টট, বাই সিটা হয়ে গেল হার। সে কি ক্রিকেট খেলতে পারে? ক্যান হি প্লে ক্রিকেট? সুতরাং এখানে মোডাল ভাব, সুতরাং আমাদের আর ক্রিকেট সিঙ্গুলার কি প্লুরাল এটা দেখার দরকার নেই, ক্যান ক্যানই বসে গেল,
তারপরে ক্রিকেট। আমরা জানি যে কোনো মডাল ভার্ব দিয়ে শুরু হলে মেন ভার্বের পূর্বে বি বসবে, সুতরাং প্লের পূর্বে আমরা বি বসিয়ে দিলাম এবং প্লের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করলাম প্লেইড, বাই হিটা হয়ে গেল হিম। তুমি কি আমার ছাতা নিয়েছিলে? ডিড ইউ টেক মাই আমব্রেলা? এখানে ডিড দিয়ে সেন্টেন্স শুরু হয়েছে। তিন নম্বর রুলসটা দেখো, ডিড দিয়ে বাক্য শুরু হলে সবসময় ওয়াজ আর ওয়ার হয়। এই দুটোর মধ্যে ওয়াজ আর ওয়ারের মধ্যে কোনটা বসবে সেটা ঠিক করবে মাই আমব্রেলা। মাই আমব্রেলা এখানে সিঙ্গুলার, তার জন্য ডিডের জায়গায় ওয়ার বসলো না, ওয়াজ বসলো। তারপরে মাই আমব্রেলা বসলো। তারপরে টেকের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হয়েছে টেকেন, বাই ইউটা ইউ হলো। তুমি কি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছো? আর ইউ ইউজিং অ্যান্ড্রয়েড ফোন? এখানে আটটা আর অ্যান্ড্রয়েড ফোনটা দেখতে হবে। অ্যান্ড্রয়েড ফোন যেহেতু সিঙ্গুলার সুতরাং আটটা হয়ে যাবে ইস, তারপরে অ্যান্ড্রয়েড ফোন ইউজ হলো। তারপরে আমরা দেখতে পাচ্ছি মেন ভার্বের সঙ্গে আইএনজি ইউজ হয়েছে, সুতরাং আমাদের মেন ভার্বের পূর্বে আইএন বিং দিতে হবে। তাহলে বিং ইউসের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজড, বাই ইউ। সে কি চিঠিগুলো লিখেছিল? ডিড হি রাইট দ্য লেটার্স? এখানে শুরু হয়েছে ডিড দিয়ে। আমরা জানি তিন নম্বর রুলে ডিড দিয়ে বাক্য শুরু হলে তার জায়গায় ওয়াজ আর ওয়ার বসবে। এখানে লেটার্স, দ্য লেটার্স এখানে প্লুরাল নাউন, সুতরাং আমাদের ওয়ার বসাতে হবে। সুতরাং ডিডের জায়গায় এখানে ওয়ার বসলো, তারপরে দ্য লেটার্স বসলো। রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হয়েছে রিটেন, বাই হিটা হয়ে গেল হিম। আজকে এ পর্যন্তই। এর পরের ক্লাসে আমরা দেখব ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে কীভাবে ভয়েস চেঞ্জ করতে হয়। আমার এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের প্রিয় ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।